বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তোমাদের প্র্যাকটিক্যাল কাজ করাবো। একটা নরমাল ফ্রিজ, কোমল পানীয় রাখার একটা নরমাল ফ্রিজ কিভাবে কাজ করে, এই ফ্রিজের কি সমস্যা ছিল, কিভাবে সমাধান করা হয়েছে, এই ফ্রিজের কি ইলেকট্রিক ডিভাইস আছে এবং এই ফ্রিজের সাধারণত কি কি নষ্ট হয় এবং কিভাবে মেরামত করব, এ টু জেড বিস্তারিত আলোচনা করব এই ফ্রিজের। তো সর্বপ্রথমে তোমাদেরকে আমরা ফ্রিজ সম্পর্কে ধারণা দিই। সেটা হলো এই ফ্রিজগুলো দেখো নরমাল, পুরাটাই নরমাল ফ্রিজ। এর টেম্পারেচার মনে করো যে 1 থেকে 6 বা 7, 8 পর্যন্ত সাধারণত থাকে। তার কারণ হলো এখানে যে সকল কোমল পানীয়, জুস, 7 আপ বা ইত্যাদি খাবার যেগুলো রাখা হয় সেগুলি সাধারণত বরফে পরিণত হয় না, স্বাভাবিক নরমাল অবস্থায় ঠান্ডা রাখে। যার কারণে মনে করো যে এই পুরা ফ্রিজটা হলো নরমাল। তো এই ফ্রিজের মনে করো যে এখানে এই যে এটা যে দেখতেছো নাম্বার হচ্ছে, এটা কিন্তু তোমার টেম্পারেচার, এর ভিতরে এখন টেম্পারেচার কত আছে দেখছো? 6। এই যে এখানে কিন্তু টেম্পারেচার সেট করা যায়। আমরা যদি এখানে টেম্পারেচার সেট করে তোমাকে দেখাই, যেমন মনে করো এই যে তুমি টেম্পারেচার বাড়াইবা কিভাবে, কমাইবা কিভাবে, এই যে এটা তুমি বাড়াইতে পারো, কমাইতে পারো, এই যে ঠিক আছে, এই যে আবার অ্যাডজাস্ট করতে পারো। এখন এটা দা বাড়ানি কমানি দুইটা তোমরা অ্যাডজাস্ট করতে পারবা, মানে যত নিচে তোমরা দিয়ে রাখতে পারো। এটা মনে করো সর্বোচ্চ 2- আসে। আচ্ছা, তারপরে এই ফ্রিজটা কিভাবে কাজ করে এটা তোমরা দেখো। এই ফ্রিজটা পুরো নরমাল, তোমরা এখন আমরা খোলা দেখাই। এটা মনে করো যে এখানে থাকে হলো পানি জাতীয় কোমল পানি, জুস ইত্যাদি রাখে। তো এখানে তোমাদেরকে দেখাইতেছি, এই যে দেখো সেন্সর আছে, সেন্সরের সাথে কাজ করে। এই যে এটা তুমি এখন ক্যামেরা খুলে ফেলো, এই যে একটা সেন্সর আছে সাদা, দেখছো? হ্যাঁ, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। লাইট ধরো তো, মোবাইল একদম লাইট ধরো, দেখা যাবে কার মোবাইলে ভালো লাইট আছে আমি দেখাই। আর সবাই দেখো, সবাই সামনে আসো। হ্যাঁ, আমি দেখাই। এই তো একটা সাদা সেন্সর আছে, ঠিক আছে? এই রুমের টেম্পারেচার কত এই সেন্সরে দেখায়। এরকম আরেকটা সেন্সর আছে, এটা হলো চেম্বারের ভিতরে পাইপের সাথে লাগানো। ওই পাইপে যখন আইস হয়ে যায়, আইসকে যখন না হইতে পারে, সেজন্য ওই সেন্সরটা যখন আইসে পরিণত হবে তখন কিন্তু এটা বন্ধ হয়ে যাবে সাকশন লাইনের, তখন কম্প্রেসারটা চলবে না। এখন আমরা দেখাবো তোমাকে যে এর পিছনে কি কি ডিভাইস আছে। এটা আমরা এখন পিছন সাইডে আসি। তার আগে আমরা বলে নিই যে আমরা আবাসিক যে ফ্রিজ গুলা, এদিকে আসো সবাই, এদিকে আসো, এই পাশে আসো। আবাসিক যে ফ্রিজ গুলা ব্যবহার করি, এই ফ্রিজ গুলা কত ভোল্টে চলে? আসেন সামনে আসেন। আবাসিক যে ফ্রিজ গুলা ব্যবহার করি কত ভোল্টে চলে? সবাই জানি 220 ভোল্ট না? আবাসিক ফ্রিজ গুলা কিন্তু এসি 220 ভোল্টে চলে, তাই না? কিন্তু কিছু কিছু ফ্রিজ আছে কিন্তু 110 ভোল্ট। কথা বুঝছো? এই 220 ভোল্টকে সে হলো ডাউন ট্রান্সফরমার দিয়ে, স্টেপ ডাউন ট্রান্সফরমার দিয়ে 110 করে বা 115 করে। এই ফ্রিজটার কম্প্রেসরটা কিন্তু হলো 115 ভোল্টের, এসি 115 ভোল্ট কম্প্রেসর কিন্তু এটা। এখন এই 115 ভোল্ট কম্প্রেসর কিভাবে করা হয়েছে এটা আমরা বিস্তারিত খুঁটিনাটি তোমাদেরকে দেখাইতেছি। লাইনটা খুলো ফ্রিজের, আমরা ফ্রিজটা সোজা করে সামনে নিব। লাইনটা খুলছো, তুমি হুস পাইপটা ধরো, মিটারটা ধরে এই সামনে এখানে নিয়ে আসি, ফ্রিজটা একদম এখানে নিয়ে আসি। হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে আসি, তারপরে বিস্তারিত তোমাদেরকে আমি দেখাইতেছি। না উঁচা করা লাগবে না, এমনি ধাক্কা দাও, এমনি ধাক্কা দাও, এমনি ধাক্কা দাও, চাকা লাগানো আছে। আচ্ছা ঠিক আছে, এখন রাখো, এখন রাখো, এখন রাখো, এখানে জায়গা বেশি আছে। এখন সবাই আমরা দাঁড়াই, এদিকে দাঁড়াই গোল হয়ে, আমি দেখাইতেছি। এদিকে চলে আসুন, দাঁড়াই, সবাইকে দেখাই, সবাইকে দেখার সুযোগ দেবো, সবাইকে বলবো। আমরা কয়েকজন বৈশা করি, ফ্রিজের মধ্যে কি আছে দেখো। আমরা এই ফ্রিজটাতে গ্যাস চার্জ করছি। এই ফ্রিজের সমস্যাটা ছিল চোকিং সমস্যা। চোকিং হলো ফ্রিজের কোথাও ব্লক হয়ে যাওয়া, ঠিক আছে? আমরা এই ফ্রিজটাকে ওয়াশ করছি, ওয়াশ করার পরে মনে করো যে 134 নাম্বার গ্যাস ইউজ করছি। গ্যাসের বোতলটা দেখি ঝটপট দিয়ে, এই যে 134 নাম্বার গ্যাস আমরা এই ফ্রিজের ইউজ করছি। আচ্ছা, এটা রাখো। এখন ফ্রিজটা আমরা ওকে করছি। ফ্রিজটার সমস্যা ছিল ঠান্ডা হইতো না, ঠিক আছে? ভিতরে পানি রাখলে পানি ঠান্ডা হইতো না। আমাদের এখানে এসে রোগ পেলাম যে এটা চোকিং হয়েছে, ব্লক হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাবো যে এটা 115 ভোল্ট কিভাবে হয়েছে। তো এই ফ্রিজের প্রথমে আমরা শুরু করি যে এটা মনে করো যে লাইন ঢুকলো, এই লাইন এটা হলো ম্যাগনেটিক কন্ট্যাক্ট, ঠিক আছে? আর এই যে নিচে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছ, এই ট্রান্সফরমারটাই কিন্তু তোমাকে 220 ভোল্ট থেকে 115 ভোল্টে
রূপান্তর করছে। 115 ভোল্ট আউট করে এই যে কম্প্রেসরকে দিছে, এটা একজন একটু লাইট ধরে ভিতরে দেখা যাচ্ছে না, এই যে কম্প্রেসর, এই কম্প্রেসরটা কিন্তু দেখো স্টিকার লেখা আছে 115 ভোল্ট। তারপরে আরেকটা ডিভাইস আছে এখানে, মনে করো যে এই ফ্যানটা ব্যবহার করছে কি জন্য, এই ফ্যানটা ব্যবহার করছে এই কম্প্রেসর এবং ভিতরে নিচে যে কন্ডেন্সার আছে, এই দেখো কন্ডেন্সার, এই কন্ডেন্সার যে হিট হয়, এই হিটটাকে ঠান্ডা করার জন্য, বাতাসটা গরম বাতাসটাকে বের করার জন্য কিন্তু এই পাখাটা লাগানো হয়েছে। যদি কোনো সময় দেখা যায় ফ্রিজের হলো তোমার এই পাখাটা চলতেছে না, তাহলে কিন্তু ফ্রিজের এই যে কম্প্রেসার হাই টেম্পারেচার হয়ে যাবে, কম্প্রেসার হিট হয়ে যাবে, কিন্তু গ্যাস থাকা সত্ত্বেও কিন্তু ফ্রিজটা ঠান্ডা হবে না, কাজ করবে না। তখন যদি কোনো ফ্রিজ এরকম মেরামত করতে যাও, তখন কিন্তু তোমরা ওই যে ট্রান্সফরমার দেখবা কত ভোল্টের, ম্যাগনেটিক কন্টাক্ট দেখবা, তারপরে যে এই ফ্যানটা দেখবা, ব্লোয়ার ফ্যানটা দেখবা, এগুলা ঠিক আছে কিনা দেখবা। এরপরে মনে করো যে এই ফ্রিজের কি আছে দেখো, এই যে এটা হলো ফিল্টার ডায়ার, এটা কিন্তু পরিবর্তন করছি, এই যে ক্যাপিলারি, ওই দেখো ভিতরে কন্ডেন্সার, এই যে নেট কিন্তু দেখা যায়, ঠিক আছে দেখা যাচ্ছে, এটি কিন্তু হলো এই ফ্রিজের কন্ডেন্সার। অন্যান্য ফ্রিজে কিন্তু কন্ডেন্সার কোথায় থাকে, এই সাইডে থাকে, পিছন সাইডে থাকে, ওই সাইডে থাকে। এই ফ্রিজের কন্ডেন্সারটা কোথায়, এই ফ্রিজের কন্ডেন্সার কিন্তু ভিতরে নিচে লাগানো আছে। তাহলে তোমরা এখন বুঝতে পারছো যে এই ফ্রিজের 115 ভোল্ট কিভাবে করা হয়েছে, তোমরা বুঝছো 220 ভোল্টকে ট্রান্সফরমার সাহায্যে 115 ভোল্ট করা হয়েছে। এটা কিন্তু এসি, ঠিক আছে। এখন কেন করা হয়েছে বলতে পারো, এই ফ্রিজটা কিন্তু বাংলাদেশে মেড না, বাইরের থেকে যখন তারা তৈরি করছে তখন কিন্তু ওই সিস্টেমে এটা তৈরি হয়ে বাংলাদেশে আসছে, কিন্তু ফ্রিজটা কিন্তু ওল্ড মডেলের, এখনো ভালো আছে, এখনো ব্যবহার ভালো চলতেছে। কিন্তু সমস্যা ছিল যেটা আমরা সমাধান করে দিছি। এখন আরো সামনের দিকে আসো, সামনে কি কি ডিভাইস আছে তোমাদের একটু দেখাই, এদিকে আসো, এই স্টার স্ক্রু এসো শামিম, পাল্লাটা খুলো, এদিকে আসো, ক্যামেরা নিয়ে এসো। এখন দেখো এই যে এখানে লাইন দেওয়া আছে, ফ্রিজে লাইন দাও, লাইনটা দাও, একজন লাইন দাও, ফ্রিজে লাইন দাও, লাইনটা দাও একজন দাও। আচ্ছা, এখন এই যে টেম্পারেচার মিটার কিন্তু ডিজিটাল, ভিতরে লাইট জ্বলার জন্য এই যে সুইচ আছে, হ্যাঁ, এই সুইচ অন করলে লাইট জ্বলবে, এই যে সুইচ দেখতে পাচ্ছ, এই যে অন অফ সুইচ। আচ্ছা, তারপর এটা খুলে দেখো, একজন খুলো, তারপরে তোমরা দেখো এটার ভিতরে কি আছে, কিভাবে ভিতরে লাইন গেছে, সেন্সরে কিভাবে তার গেল। এটা হলো রুম সেন্সর, মানে এই ফ্রিজের ভিতরকার সেন্সর, তাপমাত্রা কত সে এখানে দেখাবে। এই দেখো, এইটা হলো তোমার লাইটের সুইচ, আর এই যে এটা দেখো, এই যে সাদাটা হলো সেন্সরের, এই ভিতরকার তাপমাত্রা কত দেখায়, আর কালোটা হলো তোমার হলো সাকশন লাইনে লাস্টে দেওয়া আছে। যখন একটু আইস বেশি হয়ে যাবে তখন সে এটা অটো টিপ করবে, টিপ করলে ম্যাগনেটিক কন্ডাক্টরটা ভিতরে পিছনে যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে সেটা অফ হয়ে কম্প্রেসরটা অফ হয়ে যাবে। এটা হলো সেটার লাইন, ঠিক আছে। আচ্ছা, এখন এটা রাখো, এই দেখো কন্ডেন্সার, এই যে এই কন্ডেন্সারটা কিন্তু হিট হইতেছে, এই যে কন্ডেন্সার, বুঝতে পারছেন, এই ফ্রিজের কন্ডেন্সার কোথায় দেখছো, এইটাই কিন্তু হলো কন্ডেন্সার ফ্রিজের। আচ্ছা, এটা খোলা অবস্থায় রাখো, এইভাবে রাখো, হ্যাঁ। আচ্ছা, তারপরে এই যে আরেকটা লাগাই ফেলো, আচ্ছা পরে লাগাইতেছি, এখানে ঢুকাই রাখো। এখন এই দেখো ড্রেন লাইন, এই যে উপরে চেম্বার, এই ফ্রিজের ইভাপোরেটর কিন্তু এখানে, ঠিক আছে। এই যে কুলিং ফ্যান, ভিতরে আসো, এই কুলিং ফ্যানের সাহায্যে কিন্তু ঠান্ডা বাতাস এই নিচের দিকে নামে। এই চেম্বার কিভাবে খুলবা দেখো, ইভাপোরেটর কিভাবে খুলবা, এই যে এখানে নাট আছে, এই যে নাট, এই নাট, এটা যদি খুলো তাহলে তোমরা কিন্তু এটা দেখতে পারবা এখানে কি আছে উপরে, ইভাপোরেটর পেছানো। আরেকটা জিনিস, তোমরা এটা খুললে তোমরা ড্রেন লাইন দেখতে পারবা, ক্যাপিলারি দেখতে পারবা। এটা খুলো, হ্যাঁ, পুশ করো, নাটগুলা খোলা হয়েছে না। এখন মনে করো যে নাট খোলার পরে তোমরা এই যে এটাকে খুলতে পারবা, এই যে এখানে এই যে চলে গেছে পাইপটা, দেখছো, এই যে ড্রেন লাইনের পাইপ কিভাবে আসছে, এই দেখো, একটু দেখো, এই যে ড্রেন লাইনের পাইপ, এটা কিন্তু নিচে চলে গেছে, এটা ধরো একজন। আর এই দেখো, এটা কিন্তু ক্যাপিলারি টিউব, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ক্যাপিলারি, এটা আগের ক্যাপিলারি ছিল, আমরা বাদ দিছি, এটা অরিজিনালি ছিল, এটা হলো আমরা ক্যাপিলারি লাগাইছি। আর এটা হলো সাকশনের পাইপ, এই সাকশনের মাথার মধ্যে কিন্তু তোমার হলো ওই যে কালো তালের যে তোমার সেন্সরটা, ওই সেন্সরটা লাগানো আছে। আর এটার ভিতর হলো ইভাপোরেটর, বুঝতে পারছো, একদম সোজা হিসাব। আর এইদিকে কোনো কিছু নাই, মনে করো যে থাক আছে, থাকের মধ্যে বসায় রাখে, এই যে থাক এটা আটকায় আর কি, সেগুলো আমাদের দেয় নাই। তাইলে আমরা এটা এখন রাখি এইভাবে, এটা লাগায় রাখি আমরা, এটা ধরো। আচ্ছা, এটা এই অবস্থায় থাক। এখন পাল্লাটা মিশিয়ে দাও, আমরা এখন বিস্তারিত বর্ণনা করি। তোমরা এটা এরকম যদি ফ্রিজ পাও তাহলে কিভাবে মেরামত করবা, তাহলে এই পাল্লাটা কিভাবে খুলে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো। আবার কিন্তু এই যে এভাবে লাগাইতে হবে, এই যেভাবে একদম সহজ ইজি ভাবে আমরা এখানে রাখি, পরে আমরা এটা লাগাবো।
আচ্ছা, এখন তোমরা এদিকে চলে আসো সবাই। এখন এই সকল ফ্রিজের এখন মনে করতে পারো যে এটা তো হলো 110 বা 115 ভোল্টের কম্প্রেসর। এই কম্প্রেসর যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কি করব? এটা জানার বিষয় আছে না? এতক্ষণ শিখাইলাম যে ফ্রিজের মধ্যে কি কি ইলেকট্রিক ডিভাইস আছে। এই ইলেকট্রিক ডিভাইস গুলোর মধ্যে কি কি আছে আমরা বলি একটা করে। এখানে ইলেকট্রিক ডিভাইসের মধ্যে সর্বপ্রথমে বলতে হবে যে কম্প্রেসর। ফ্রিজের তো হলো কম্প্রেসর মেইন। তারপরে আছে কি একটা ব্লোয়ার ফ্যান, ভিতর থেকে গরম বাতাস বের করার জন্য। তারপরে আছে কি এই যে একটা হলো ট্রান্সফরমার 220 ভোল্টকে 115 ভোল্ট করছে। তারপরে আছে কি একটি হলো ম্যাগনেটিক কন্ডাক্টর, আর ওই পাশে হচ্ছে সেন্সর, যেটা থার্মোস্টেট সুইচ। ঠিক আছে, ডিজিটাল থার্মোস্টেট সুইচ। সেটা কি করে? তাপমাত্রা সে নিয়ন্ত্রণ রাখে। আমি যততে দিয়ে রাখবো সেট করে, তততে আসার পরে সে বন্ধ হবে এবং চালু হবে। যেটা বলছিলাম যে এখন আমরা যদি কম্প্রেসার না পাই তাহলে কি করব? এখন দেখো, কম্প্রেসার মার্কেটে যদি পাওয়া যায় তাহলে ওই মাপের ওই ওয়ার্ডের ওই 115 ভোল্টের বা 110 ভোল্টের কম্প্রেসার এটা আমাদের এনে লাগাইতে হবে। আর যদি কম্প্রেসার আমরা না পাই তাহলে কি করতে হবে? আমাদের যে এই যে 110 ট্রান্সফরমার আছে, এই যে এটা দেখো, এই 110 ট্রান্সফরমার আমরা বাদ দিয়ে দিব। অর্থাৎ আগের যে লাইনগুলো আছে এই লাইনগুলো আমরা বাদ দিয়া 220 ভোল্টে ওয়ারিং করব। 220 ভোল্টে ওয়ারিং করে আমরা 220 ভোল্টে কাজ করে দিব। কাজ করে দিলে কিন্তু ফ্রিজটা চলবে, কোনো সমস্যা হবে না। এখন বলতে পারো নির্মাতা তৈরি করছে 120 ভোল্ট 115 ভোল্ট, আমরা 220 ভোল্ট করবো কেন? আমরা 115 ভোল্টের কম্প্রেসার এখন পাচ্ছি না, আমরা কি করব? বাধ্য হয়ে কিন্তু আমাকে একটু ফ্রিজটা ফালাই দেওয়া যাবে না। বাধ্য হয়ে আমাদের কিন্তু 220 ভোল্টের ওয়ারিং করে 220 ভোল্টের কম্প্রেসার আমরা লাগাবো। আর যদি মার্কেট থেকে আমরা পাই তাহলে আমরা যেটা পাই কিন্তু সেটাই লাগাবো। এখন মনে করো এই ফ্রিজ গুলো সাধারণত কি কি সমস্যা হয়, তুমি একটু এদিকে আসো, আমি এখানে দাঁড়াই। এই ফ্রিজ গুলা সাধারণত কি কি সমস্যা হয়? এই কম্প্রেসর গুলো কিন্তু সহজে নষ্ট হয় না। এই 110 বা 115 ভোল্টের কম্প্রেসর 115, এই কম্প্রেসর গুলো সহজে নষ্ট হয় না। 10, 12, 15, 20 বছর চলে আমি দেখছি। এটা ট্রান্সফরমার যে আছে, ডাউন ট্রান্সফরমার, স্টেপ ডাউন, এই ট্রান্সফরমারটা সহজে নষ্ট হয় না। রিলেটা মাঝে মধ্যে নষ্ট হইতে পারে। যদি মনে করো বেশিরভাগ সমস্যা কোনটা দেখা দেয়? ফ্রিজ গুলো চোকিং করে অথবা লিক হয়ে যায়। যদি এই ইভাপোরেটর কয়েল লিক হয় তাহলে ভিতরে দেখা দিছি ওটা কিন্তু সুন্দর করে নিজেরা তৈরি করে আবার ফিটিং করা যায়। যদি ওই যে নিচের কন্ডেন্সার যেগুলো ওই যে দেখাইছি, এই কন্ডেন্সার লিক হয়ে যায়, তখন কি করবা? এই কন্ডেন্সার লিক হয়ে গেলে বাজারে কিন্তু এই যে এরকম কন্ডেন্সার পাওয়া যায়, দেখো তোমরা ধরো এরকম পেঁচানো এক ধরনের কন্ডেন্সার পাওয়া যায়, কুল কয়েল কন্ডেন্সার। এই কন্ডেন্সার গুলো বাজারে পাওয়া যায়, এটা হলো সাইড করে লাগাই দিতে হবে। আবার যদি তোমরা মনে করো যে এই নেট কন্ডেন্সার লাগাইবা, এগুলি লাগাইতে পারো, কিন্তু এগুলি লাগাইলে সুবিধা হবে না, ঠান্ডা হবে না। তার কারণ হলো এটা বড় কন্ডেন্সার, এটা হলো কন্ডেন্সারকে ঠান্ডা রাখার জন্য, তাপ শোষণ করার জন্য ফ্যান লাগানো থাকে। এই জন্য তোমাকে ওই ধরনের এই যে কন্ডেন্সার গুলো বাজার থেকে সংগ্রহ করে তোমাদেরকে লাগাইতে হবে। অথবা এভাবে নিচে যেভাবে ভাঁজ করে লাগানো আছে সুডো কন্ডেন্সার, 2-3টা অ্যাডজাস্ট করে তোমাকে ওখানে জোড়া দিয়ে লাগাইতে হবে। কথা বুঝতে পারছো? তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ফ্রিজটা যদি নষ্ট হয়, গ্যাসের সমস্যা হয়, ইভাপোরেটর লিক হয়, কন্ডেন্সার লিক হয়, তাহলে আমরা কিভাবে মেরামত করব? আর সবচেয়ে বেশি খেয়াল রাখবা, এটার কিন্তু টুকিটাই সমস্যার মধ্যে প্রথমে যা দেখবে যে ফ্যানটা বেশি নষ্ট হয়। আর ফ্যান নষ্ট হলে ভিতরে গ্যাস থাকা সত্ত্বেও কিন্তু সে ঠান্ডা হবে না। ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। এখন এই ফ্রিজের কোনো সমস্যা হলে আমরা ঠিক করতে পারবো। এটা কিন্তু চেম্বারও খুব ইজি ভাবে বানাইতে পারবো। ঠিক আছে, তোমাদের মধ্যে বুঝতে পারো না এবং কেউ আসো? আচ্ছা, না বুঝলে আমি আবার পরে বুঝাবো। আপাতত আমরা এটুকু সম্পন্ন করলাম। খুদা হাফেজ। দর্শক, আপনারা যদি দূরের থেকে এরকম কোনো ফ্রিজ দেখেন তাহলে আমি যেভাবে বর্ণনা দিছি সেভাবে ফ্রিজটা চেক করবেন। চেক করলে অবশ্যই ফ্রিজের রোগটা সমাধান করতে পারবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। খুদা হাফেজ।